ভুল হয়ে যেতে পারে, তো আমি একটু চেষ্টা করছি বলছি। যেহেতু এখানে একটা সবাই জ্ঞানবান মানুষ এবং একটা শিক্ষার পোশাক এবং এই দেখে আরো এগিয়ে যাবে মানুষ, সেটাই আমি চাইছি এবং আগামী বছরে আরো মানুষ লিখতে শিখবে এই দেখে। ঠিক আছে, তো আমার কবিতার নাম হচ্ছে ভারতবর্ষ, দেবেশ ঠাকুরের। ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জল রঙের মানচিত্র নয়। ভারতবর্ষ মানে হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয়। ভারতবর্ষ মানে বিজয় সিংহল জয়ের ফাঁসি গৌরব গাথা নয়। ভারতবর্ষ মানে নেহেরু জিন্দি বংশানুগীতি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয়। ভারতবর্ষ মানে এক ভালোবাসা, আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটি। আমাদের প্রাইমারি স্কুলের বন্ধু সাহেব সাদা দাড়ি মাথায় ফের তিল করাতেন, ডান বা স্নেহে সতর্ক করতেন, বলতেন বাবা সকল পার হাত মিলিয়ে ফেল। কলুকা সাহেবের গোরের মাটিতে ফেরেশতার হাসি ভারতবর্ষের চেরাগ হয়ে জ্বলছে। হাতের কর্মীকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা, আর তার জোগাড়ে মশলা মাখাচ্ছে কিষান বাবু, নিয়ামত শেখ আর বকুল মাহাতো একই পাঠাতে ধান কাটে। আর সোনালী গোবিন্দ ভোগে ঠিকরে করে সোনালী আলো মদন মাঝি রাজরাজ যুবতী গঙ্গায় বৈঠা ধরতে হোসেন মাঝি। সামনে চলো মাঝি, ছাপাতে কাঁচা খাকির গান চোরা বালির চড়া ঘূর্ণি নালার ঘাট। আমার ভারতবর্ষ মানে কোন গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নয়। আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল, রবি শঙ্কর আর আলী আকবরের যুগালবন্দি, গণেশ আইন আর মকবুল ফিদার রঙিন ছবি। আমার ভারতবর্ষে শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট। আমার ভারতবর্ষে দেখেছি আজহারের সঙ্গে সচিনের দৌড়। আমার ভারতবর্ষে দেখেছি মাঠের প্রান্তে দাঁড়িয়ে সচিনের তদারকি চিৎকার। নই দিনে চিৎকার বিজয়ন আকিল মুলজিদ বাইরে মাঠটা দিন দিন ছোট হয়ে আসছে। মাঠটিকে আরো বড় করো, মাঠটা আরো অনেক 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 বড় করো, অনেক বড় দরকার। মাঠ ছোট হয়ে আসছে। নমস্কার।